আমি নন্দন দাস, ফ্যাশন ডিজাইনার। আবরড থেকে স্টাডি করে আসার পর এটাই লক্ষ্য ছিল যে বাংলার ছেলেমেয়েরা ফ্যাশন ডিজাইনিং ওয়ার্ল্ডে তারা ইমপ্রুভ করবে, কারণ 27% ফরেন কারেন্সি উই আর আর্নিং থ্রু দিস ইন্ডাস্ট্রি। এটাই ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম ব্যবসা, গার্মেন্টস ইন্ডাস্ট্রি। 27% ফরেন কারেন্সি উই আর আর্নিং থ্রু দিস ইন্ডাস্ট্রি। সো সেখানে দাঁড়িয়ে প্রণব কন্যা সংঘ এবং যেখানে ভারত সেবাশ্রম সংঘ মানে যৌথ উদ্যোগে নেতাজি ওপেন ইউনিভার্সিটির সাথে এই কোর্সটি কন্টিনিউ করছে। এটা প্রথম দিকে টেলারিং অ্যান্ড ডিজাইনিং কোর্স, মানে টেলারিং কোর্স হলো, পরবর্তীকালে সেটা এই ক্ষেত্রে আমরা জানি যে সেটা ফ্যাশন ডিজাইনিংকে টার্ন করা হয় অনেকটা কোর্স। তো ভীষণ ভালো লাগছে যে তারা স্বনির্ভর হবে, তারা তাদের মতো করে কাজ করছে, খুব সুন্দরভাবে ওয়াটার কালার ইউজ করছে। ইয়েস, প্রাউড টু সে যে দে আর মাই স্টুডেন্টস। এবং অফকোর্স PIMT এবং নেতাজি ওপেন ইউনিভার্সিটি স্টুডেন্টস। আই ওয়ার্ক হিয়ার অ্যাজ এ মেন্টার, এটাই সব থেকে বড়ো ব্যাপার। একদম বর্ষার পোশাক, বর্ষার সাথে ওশান, সমুদ্র মিলেমিশে এখানে একাকার। খুব সুন্দরভাবে ইনিশিয়ালি আমি বলেছিলাম যেভাবে ওয়াটার কালার ইউজ করার কথা, যে জাস্ট জল নাও, রং নাও অন পেপারসে, সেটাকে জাস্ট খুব লাইটলি ইউজ করা উচিত। এবং ওয়াটার কালার ইজ দ্য বেস্ট মিডিয়া, আই থিঙ্ক ড্রয়িং কনসেপ্টে সব থেকে ভালো মিডিয়া, যে মিডিয়া ইউজ করতে পারলে সমস্ত কালার ইউজ করা যায় এবং লাইট অ্যান্ড শেড খুব সুন্দরভাবে বোঝানো যায়। সো দিস ইজ দ্য বিগ পার্ট। সো আমরা থাকবো একসাথে আজকে নেতাজি ওপেন ইউনিভার্সিটি স্টুডেন্টদের আজকের এই কাজ আমার সাথে। আমি নন্দন দাস, ফ্যাশন ডিজাইনার। আমার এই চলার পথে যে স্টুডেন্টরা কাজ করছে সেগুলো তুলে ধরছি আপনাদের ইউটিউব চ্যানেলে। বাংলার মহিলাদের স্বাবলম্বী করবার উদ্যোগে প্রণব কন্যা সংঘের মূলত ওয়ান অফ দ্য পুরাধা এবং সেই সঙ্গে ভারত সেবাশ্রম সংঘ ও তার সাথে সাথে নেতাজি ওপেন ইউনিভার্সিটি যৌথ উদ্যোগে এই উদ্যোগ। সো প্রথম দিকে যখন এই কোর্সটা চালু হয়েছিল তখন শুধুমাত্র টেলারিং ছিল, বাট আমি স্পেশালি বলেছিলাম যে ডিজাইনিং ওয়ার্ল্ডটাকে ভীষণভাবে ইন্সপায়ার করতে হবে। সেখান থেকে ইনিশিয়ালি স্টার্টস। আজকের থিম স্টুডেন্টদের সঙ্গে এই ওয়াটার কালার কীভাবে ইউজ করছে দেখুন কি বিউটিফুলি। থিমটা কিন্তু এক্ষেত্রে ওশান, ভালো লাগছে, ফিল নস্টালজিক। খুব লাইটলি স্ট্রোক ইউজ করতে হয় ওয়াটার কালারে, খুব বেশি ব্রাশিং কভার করা যায় না। একটু একটু করে ওশানের যে এফেক্টস কালার সেটা ফুটে উঠছে, অপূর্ব। দশ মিনিটের ভিডিও করবো। It's long time that's with প্রণব কন্যা সংঘ। প্রণব কন্যা সংঘের তাদের আজকের এক্সামিনেশন ক্লাসেসে they're using nicely water color। প্রত্যেকটা মুহূর্তেই থাকবো, চেষ্টা করবো আপনাদের সঙ্গে একটু। অ্যাকচুয়ালি এটা ওয়াটার কালার নিড এ লং টাইম, বাট চেষ্টা করবো আমি একটু, খুব বেশি বড় করা সম্ভব না, বিকজ আদারওয়াইজ ভিডিও আপলোডে ভীষণ প্রবলেম হয়। So please stay with me with fashion designer Nandan Das, with my legacy, that's one with my students. Please stay with me.
একদিকে বৃষ্টির পোশাক আর অনুপ্রেরণা এখানে সমুদ্র। পেন্সিল শেড দিয়ে করুন। কথা বলে একদম ওয়ার্কশপ প্লেস। স্টুডেন্টদের সঙ্গে কনভারসেশন করতে করতেই কাজ চলছে। একদিকে শেয়ার করছে একদম ওয়ার্কশপ প্লেস থেকে স্টুডেন্টদের করা কাজ। যারা আপকামিং সব স্টুডেন্টরা আছে তাদেরকে ভীষণ হেল্প করবে। ভীষণ মনে পড়ছে আমার বিদেশে ক্লাস করবার অভিজ্ঞতা। অ্যাকচুয়ালি আমাদের দেশে টিচার এবং স্টুডেন্টদের একটা ডিস্টেন্স থাকে, তো বাট অ্যাব্রডে সেরকম কোনো বিষয় নেই। আমরা যে যার মতো মিউজিক শুনে এটা ওটা করেই ক্লাস করতাম। তো আজকে নেতাজি ওপেন ইউনিভার্সিটি ক্লাসে আমি আমারই গুরুমার সাথে গাওয়া লাটে উলঝি শুনছি আর স্টুডেন্টদের করা কাজ যা আপনাদের সামনে তুলে ধরছি।
নেতাজি ওপেন ইউনিভার্সিটি ক্লাসে। প্লিজ কমেন্ট করবেন, ওদেরকে ইন্সপায়ার করবেন, যাতে আগামী দিনে ওরা ফ্যাশন ইন্ডাস্ট্রিতে নিশ্চয়ই কিছু ভালো কিছু করতে পারে। সেটাই আমাদের প্রাপ্তি। মাথাটা তুলবেন, তুলুন, না আপনি করুন। খুব ক্যাজুয়ালি চেষ্টা করছি অনেক স্টুডেন্টস তাদের একটু একটু করে কাজ তুলে ধরতে। This one the last. আলটিমেটস স্টুডেন্টদের এক প্রকার আজকের ওয়ার্কশপ থেকে বৃষ্টি এবং সমুদ্রের দুজনের উপস্থিতি একদম পোশাক খুব সুন্দর। বর্ষাতি ছাতা, বৃষ্টিকে মনে করি তো ভীষণ ক্যাজুয়ালি অনেক, আপনারা নিজেরাও বুঝতে পারছেন। আমরা আমাদের মতো করে কথা বলেছি, নিজেদের মতো করি ক্যাজুয়ালি। আপকামিং ডিজাইনারদের ভীষণ ইন্সপায়ার করবে বলে আমি জানি। স্টুডেন্টস নন্দিতা, তানিয়া, প্রত্যেকেরই বিষয় একই, সেই সমুদ্র আর সেই সাথে বৃষ্টিকে সামনে রেখেই এই পোশাক। আরজু খুব সুন্দর, যেখানে একদম যাকে আমরা বলি স্টারফিশ, তারা মাছ যাই হোক, তার সাথে একদম ওয়েস্টার্ন ওয়্যার, ব্লুর সাথে তারা মাছের সংমিশ্রণ, পুরো ড্রেসটাতেই যেন একদম সমুদ্রের সঙ্গে ভীষণ একটা খুব সুন্দর একটা মিল। তানিয়া একদম ড্রয়িং ব্যাকগ্রাউন্ড থেকে আসা মেয়ে, ফ্যাশন ডিজাইনিং বললে বুঝতেই পারছেন, একদম সমুদ্রের বীচ, পেছনে সমুদ্র, ইন্দো ওয়েস্টার্নের এক দারুণ কম্বিনেশনের পোশাক, অপূর্ব, বেশ সুন্দর কাজ চলছে এখন একদম সমুদ্রের বিচে। স্বপ্নের পোশাক, যেখানে থিম সমুদ্র আর অবশ্যই সেই সঙ্গে বৃষ্টির পোশাক, দুটোরই সংমিশ্রণের পোশাক। কেমন লাগলো স্টুডেন্টদের সঙ্গে আমার কাটানো এই সময়? ওয়াটার কালারের বেশিরভাগ ক্ষেত্রে আমি যখন অ্যাব্রডে স্টাডি করেছি তখন অনেকেই বলতো যে ইউ ক্যান ইউজ এনি কাইন্ডস অফ কালার, বাট অলওয়েজ আই মেনশন প্লিজ ট্রাই টু ইউজ ওয়াটার কালার, বিকজ ওয়াটার কালার দ্য বেস্ট মিডিয়া। তো প্লিজ এইভাবে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, এবং অফকোর্স কেমন লাগলো আমার সাথে আমার স্টুডেন্টদের করা কাজ আজকে, তাদের সাথে প্লিজ শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। বাই বাই।